সফরের জন্য যাত্রীদের প্রথম পছন্দ হলো রেল পরিষেবা। এবার যাত্রীদের সুরক্ষার কথা মাথায় রেখে রেল মন্ত্রকের নয়া পদক্ষেপ। যে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনার ক্ষেত্রে দুষ্কৃতীদের শনাক্ত করতে ট্রেনের সব কামরাতে সিসি ক্যামেরা লাগাতে চলেছে রেল। রবিবার রেল মন্ত্রকের তরফে একটি বিবৃতি দিয়ে এমনটাই জানানো হয়েছে। উত্তর রেলের আওতাধীন লোকো ইঞ্জিন এবং কামরায় পরীক্ষামূলকভাবে সিসি ক্যামেরা লাগানোর প্রক্রিয়া ইতিমধ্যেই শেষ হয়েছে বলে জানালো রেল মন্ত্রক। এই ক্যামেরার পরীক্ষামূলক ব্যবহারে ইতিবাচক ফল পেতেই এবার রেলের সব জোনের কোচ এবং লোকো ইঞ্জিনে সিসি ক্যামেরা বসানোর সিদ্ধান্ত নিয়েছে রেল। শনিবার রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব খতিয়ে দেখলেন রেলের কামরা এবং লোকোমোটিভে সিসি ক্যামেরা লাগানোর কাজ। এই নয়া পদক্ষেপের রেলের বিবৃতি। এই পদক্ষেপের ফলে যাত্রী সুরক্ষার বিষয়টি উন্নত হবে। যাত্রীদের সারল্যের সুযোগ নিয়ে নানা রকম অপ্রীতিকর ঘটনা ঘটায় দুষ্কৃতীরা। ক্যামেরার মাধ্যমে এই ধরনের ঘটনা উল্লেখযোগ্য হারে কমানো সম্ভব। তবে রেলের তরফে জানানো হয়েছে, যাত্রীদের ব্যক্তিগত পরিসর সুরক্ষিত রাখতে শুধুমাত্র কামরার প্রবেশপথে সিসি ক্যামেরা লাগানো হবে। রেল সূত্রে খবর, খুব শীঘ্রই 15,000 লোকোমোটিভ এবং 74,000 কোচে সিসি ক্যামেরা লাগানো হবে। প্রতিটি কোচে 4টি সিসি ক্যামেরা লাগানোর কাজ শুরু হবে। লোকোমোটিভে থাকবে 6টি সিসি ক্যামেরা। হাই নিউজ নেটওয়ার্ক।